হ্যালো, ওয়েলকাম টু 2023। আমরা বেরিয়ে পড়েছি আজকে একটা নতুন উদ্দেশ্যে, নিউ টাউন। অনেকদিন পর একটা ব্লগ বানাচ্ছি, ল্যাব খাওয়া ব্লগ। মানে সবসময় হয় না। ব্লগের যে মালিক সে কি বলে দেখি, ব্লগ এডিট করতে পারি না তাই ব্লগ করি না। আজকে নিউ টাউন যাচ্ছি, প্রতিটা পদক্ষেপে দেখাবো। চলো। আর হ্যাঁ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, ভালো কাটিও। নতুন বছর নতুনভাবে শুরু করো, আমরাও শুরু করলাম আজকে। এখন চলে যাচ্ছি আমরা গড়িয়া বাস স্ট্যান্ড, সেখান থেকে নিউ টাউনের বাস ধরবো। মনে হয় দুপুরবেলার দিকে পাওয়া যাবে, এখন প্রায় 1:10 বাজে। ডাবল করে যেতে হবে নিকো পার্ক বা রুবির বাস ধরে, আফটার দ্যাট নিউ টাউন। ফাঁকা ছেড়ে দেখি। তো আমরা এখন বিশ্ব বাংলার সামনে আছি, এই জাস্ট বাস থেকে নামলাম। এখন কোথায় যাবো নেক্সট? এখন যাবো আমরা এয়ারক্রাফট মিউজিয়াম। কখনো যাইনি, ফার্স্ট টাইম দেখবো। সেকেন্ড এয়ারক্রাফট আমাদের নিউ টাউনে হয়েছে। তো চলো যাই, দেখি জায়গাটা কীরকম। আমাদের কলকাতা নিউ টাউনের যে এয়ারক্রাফট মিউজিয়ামটা আছে সেটা সেকেন্ড এয়ারক্রাফট মিউজিয়াম, সম্ভবত এটা ওয়ার্ল্ডের সেকেন্ড। অ্যান্ড আমি যতদূর জেনে এসেছি 30 টাকা টিকিট আছে। তো ভিতরে গিয়ে দেখি, টিকিটগুলো কাটি, সমস্ত রকম ডিটেলস দিয়ে দেবো। আর আজকের 1 জানুয়ারির একটা বেশ জমজমাট ঘোরার একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। নিউ টাউনের অনেক কটা স্পট আমরা আজকে ভিজিট করব, নট অনলি এয়ারক্রাফট মিউজিয়াম। টিকিটটা লাগবে। সো আমরা এখন ঢুকে গেছি এয়ারক্রাফট মিউজিয়ামের ভেতরে। টিকিট 30 টাকা করে লাগলো, তাই তো? হ্যাঁ, 30 টাকা করে টিকিট। আমি 100 টাকার নোট দিয়েছি, খুচরো নেই। আমাকে আবার কী করলো, 40 টাকার ডিউ টিকিটের পিছনে লিখে দিলেন। এরকম কোনো মিউজিয়াম আমাদের কলকাতাতে অন্তত আছে যেখানে আবার টিকিটের পিছনে ডিউ লিখে দেবে 40 টাকা, বলছে যাওয়ার সময় নিয়ে নিতে। এটা কি ইসকন আছে? মেবি প্লেনটার ভেতরে দেখো, এই যে প্লেনটার ভেতরে ঢোকা যাচ্ছে। যেহেতু এটা এয়ারক্রাফট মিউজিয়াম তো এটাই, আর কিছু নেই। কন্টিনিউ চলে দেখা। আমরা এয়ারক্রাফট মিউজিয়াম থেকে নিচে নেমে গেছি। ভেতরে ফটো ভিডিও অ্যালাউ ছিল না, কিন্তু বেশ দারুণ লাগলো। এটা কোনো একটা যুদ্ধের ফ্লাইট বললো, কার্গিল যুদ্ধের এটা বললো। তো ওটাকে এখানে এনে রাখা হয়েছে। রিটায়ার্ড হয়ে গেছে, তো তাদেরই ইমেজ, তাদেরই মডেল বসিয়ে আরও প্লেনের ভেতরে সমস্ত ওয়্যার্স, সমস্ত কী বলবো, ইনস্ট্রুমেন্ট, সমস্ত কিছু জিনিসপত্র রাখা ছিল, ওগুলোই দেখতে পেলাম। ওখানে ফটো ভিডিও অ্যালাউ ছিল না বলে করতে পারিনি। এটা নেবে করলাম। পেছন দিকে দেখতে পাচ্ছেন এটা পার্ক, বাচ্চাদের 30 টাকাই এখানকার টিকিট, যেটা আমি ফার্স্টে বলছিলাম, জেনে এসেছিলাম। খুব বেশি আর কম নয়।
কিন্তু এমন আহামরি কিছুই নেই। কারোর যদি ইন্টারেস্ট থাকে ফ্লাইট দেখার, কার্গিল যুদ্ধের ফ্লাইট, হ্যাঁ ফ্লাইটের ভেতরটা জানার, ভেতরে কিরকম কি থাকে, কি ব্যাপার থাকে, তাহলে তাদের জন্য ঠিক আছে। বাট 30 টাকা ফাও দিয়ে আর না, বাচ্চাদের ভালো লাগবে, বাচ্চাদের জন্য ভালো লাগবে, যেহেতু পার্ক আছে তো সেই জায়গাটা বাচ্চাদের ভালো লাগবে। আর স্পেসও খুব একটা বেশি নয়, খুবই কম স্পেস। আমরা এখান থেকে এবারই বেরিয়ে যাবো একটুখানি পার্ক ঘুরে। তোমরাও দেখে নাও চট করে পার্কটা কীরকম দেখতে। তারপর আমরা বেরিয়ে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন। আমরা এসে গেছি ফুড পার্কে, একটা ফুড মেলাতে। দেখো এটা ফুড পার্ক, ফুড মেলা বসেছে। এটা একদম নিউ টাউন যে ইয়েটা আছে বিশ্ব বাংলা, তার ঠিকই পাশে। গিয়ে বিভিন্ন রকম টেস্ট করবো, ফুড টেস্ট করে দেখবো কীরকম খেতে। তো সেগুলো বিষয়ে সব কিছু জানাবো। তার জন্য স্টে টিউন অ্যান্ড স্টে বাই ব্লগ। খাওয়ার পরে বসে আছি এখানে। ফুড পার্ক বলে একটা মেলা হচ্ছে শুধু খাওয়ার উপরে, ভীষণ ভীষণ ভালো খাওয়ার। এখানে কুলফি খেয়েছি, এগরোল খেলাম, পাপড়ি চাট খেলাম। দেখি আর কি পেলে খাওয়া যায়। খুব ভালো, তোমরা চাইলে আসতে পারো। এটা একদম নিউ টাউন মোড়ে, নিউ টাউন যে বিশ্ব বাংলা গেট তারই পাশে একদম। আমরা অলরেডি পৌঁছে গেছি স্মার্ট সিটি, স্মার্ট স্ট্রিট, যেটার জন্য আজকে মেন আসা, মেন অ্যাট্রাকশন আজকে। এটা অনেকদিনকার ইচ্ছে ছিল আসার, ও তো জানে না, নামও শোনেনি, অনেকেই নাম শোনেনি, এটা নতুন হয়েছে। পাটায়াতে এটা ফার্স্ট কপি আছে অ্যান্ড সেকেন্ড কপি ইন কলকাতা। এটা হচ্ছে লোগোটা। আমরা ঢুকছি এবারে। এটা হচ্ছে স্মার্ট স্ট্রিটের পার্কিং জোন। পার্কিং জোন ধরে আমরা যাচ্ছি। তোমরা গাড়ি আনলে এখানে কোনো অসুবিধা হবে না। পাটায়াতে যে ওয়াকিং স্ট্রিট, সেটা তো একদম ওয়ার্ল্ডের নাম করা। ওখানে অল টাইম পার্টি হয়। এটা কলকাতা স্টাইলে, দেখা যাক এরকম হয়। আমি শুধু ফটোতেই দেখেছি, আজকে সামনাসামনি দেখাবো এবং ভিডিও করে তোমাদের দেখাবো। এসে গেছি কলকাতা ওয়াকিং স্ট্রিট। ওর একটু পা ব্যথা হয়ে গেছে, অনেকটা হেঁটেছি, তোটার জন্য বসে আছে। আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। পরবর্তী সেকেন্ড
এটা হচ্ছে আর একটা পার্ট আমাদের ওয়াকিং স্ট্রিটের। এটা ব্রিজ অ্যাকচুয়ালি, যে ব্রিজটার তলায় এরকম কালার করেশন করে সুন্দর ডিজাইন করা। এখানে গেম আছে বাচ্চাদের। এটার অপোজিট সাইডেও একটা আছে, বাট এই সাইডটা আগে দেখে নিই। আমরা এসছি এখন এক্সিস মল। কখনো আসিনি, শুনেছি এক্সিস মলের কথা। এটা এক্সিস মল। অনেক ভিড় আছে আজকে এক্সিস মলে। এখানে একটা কাকু জলে ঝাঁপ দিচ্ছে, জোকিং অ্যাপার্ট। এটা একটা ঘোড়ার গাড়ি, ভেরি ফান আছে এখানে। অনেক খাওয়ার দোকান, অনেক ভিড়। মাই ওয়াইফ ইজ দেয়ার। চলো ভেতরে ঢুকি। Exit small entrance. এখানে বলে দিল যে ব্লগ করা অ্যালাউ নয়, তো এক্সিস মলে ব্লগ করতে পারছি না। এখন আমরা এখানে কিছু কেনাকাটার আছে, সবাই বেরিয়ে যাই আমাদের কাজ ছেড়ে, তারপর সেটা দেখাচ্ছি। ওকে, এখন বাজে ঘড়িতে রাত্রি 9:30। আমরা পাটুলিতে এখনও ঘুরে যাচ্ছি 5 জানুয়ারি ঘোরা আমাদের এখনও শেষ হচ্ছে না। এই আমরা পাটুলি মোড়, এইটা আমাদের ঘোরা এখনো শেষ হচ্ছে না। আমরা অনেক জায়গায় ঘুরেছি আর অনেক খেয়েছি। আর আমরা বিকেলের পর থেকে সন্ধ্যেবেলা টিফিন হিসাবে যা যা খেয়েছি, তাতে এত খাওয়া খেয়েছি যে ডিনার আর লাগবে না। পাটুলিতে বাস পেয়েছিলাম পাটুলির অ্যাকচুয়ালি, তো পাটুলিতে না পর মনে পড়ে জায়গাটা বেস্ট জায়গা নেই, তাও পাটুলি এসছে বলে মোমো খাবে, ব্যাস আমাদের ডিনার হয়ে যাবে। এখানে একটা বেস্ট মোমো পাওয়া যায়, সেটা আমি দেখাচ্ছি। নামটা এক্স্যাক্ট মনে পড়ছে না কি, মানে মোমো স্টাইলটা। তো সেটাও খাইনি কখনো, ওকে খাওয়াবো। মশা, সারা বাসে মশা কামড়াতে এসছি। মানে কি জানে না, নিউ টাউনের মশা চলে এসেছে পাটুলিতে। যাই মোমোটা নিই, কত ভিড়। সি ওয়ান্স। রাত্রি 9:30 বাজে, ভাবা যায় এত ভিড়। এখানে আবার লিখে দিয়েছে আমার ভালোবাসার শহর কলকাতা।